বলো কেমন বলতে আমাদের বলো বলো কেমন কথা বলো কেমন কথা বলতে পারো বলতে পারো বলে দাও আমিও গল্প করবো বলো বলো না বলো তুমি মিঠুকে জিজ্ঞেস করো মিঠু আজকে কি কার্টুন দেখছে মিঠু আজকে কি কার্টুন দেখছে বলো মিঠু তুমি আজকে কি কার্টুন দেখছো আজকে তুমি কি কার্টুন দেখছো কি কার্টুন দেখছো আব্বু বলো তুমিও তো দেখছো মিঠুর সাথে ওই যে ওই ট্যাঙ্কওয়ালা কার্টুন তারপর ওই খাবার কার্টুন ট্যাঙ্কালা কার্টুন দেখছে তারপর হচ্ছে খাওয়ার কার্টুন দেখছে মিঠু আজকে হ্যাঁ দুইটাই দেখছে তো মিঠু ওই ট্যাঙ্কালা কার্টুন খাওয়ার কার্টুন থেকে কি বলছে মিঠু ভালো ভালো বলছে হ্যাঁ কি ভালো বলছে মিঠু সবকিছু ভালো মিঠু মিঠু তুমি কেমন আছো ভালো হ্যাঁ মিঠু একটু ভয় পেয়ে গেছে মিঠু মিন্টু
মিঠু মিঠু ময়না মিঠু। আপনারা ভাবতে পারেন যে পাখিটা কথা বলতেছে না আসলে অন্য কোথাও থেকে অন্য কেউ কথা বলতেছে। দেখেন আমি এখানে লুকায় থাকা মানে ভিডিও করতেছি। এই দেখেন বেলকনিতে অন্য কোনো পাখি আর রাখা নেই।
শুধু এই পাখিটাই রাখা আছে। আর এতক্ষণ যে পাখিটা কথা বললো সেই পাখিটা হলো এটাই, এটাই সেই পাখি। এই পাখিটাই এতক্ষণ কথা বললো। তো বন্ধুরা, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন আমার সাথে। পাখিটার দাম রাখা হবে একদম 14,000 টাকা। পাখিটা যদি কেউ নিতে চান তাহলে পাখিটার দাম রাখা হবে একদম 14,000 টাকা। কোনো মূল্যামূল্য চলবে না। কারণ হচ্ছে পাখিটা 8 থেকে 9 ধরনের কথা বলে, একদম ফুল অ্যান্ড ফ্রেশ, এবং 1 হাত লম্বা, প্রায় 1 হাত লম্বা, 1 হাতের একটু সামান্য ছোট হতে পারে, 1 হাত লম্বা। দেখতে পাচ্ছেন, একদম তরতাজা, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। খানা দানা সব কিছু খায়, ধান খায়, পেয়ারা খায়, পাকা কলা খায়। এবং পাখিটা অসম্ভব কথা বলে। মোবাইল দেখলে বা মানুষের সামনে কথা বলতে চায় না। মোবাইল যদি বোঝে যে মোবাইলে ভিডিও করা হচ্ছে, তাহলে অতগুলো কথা বলে না, শুধু চিল্লান চেঁচামেচি করে, কিন্তু কথা বলে না। আর যদি বোঝে যে না কেউ নাই, তাহলে অসংখ্য কথা বলে, অসংখ্য কথা বলে। আপনারা এতক্ষণ যা দেখতে পেলেন তা থেকে আপনাদের অবশ্যই বিশ্বাস হবে যে পাখিটা অনেক কথা বলে। এবং যারা বোঝে যে টিয়া পাখি কথা বলে কেমন, কত প্রকার কথা বলতে পারে, অবশ্যই তাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, পাখিটি বিক্রি হবে একদম 14,000 টাকা। পায়ে একটি হারনেস লাগানো হয়েছে কয়েকদিন আগে, 2 দিন আগে। এই কারণে পাখিটি বর্তমানে ওই হারনেস কামড়াকামড়ি করে বেশি আর কি, ওই দিকে মনোযোগ দিয়ে রাখছে। আমার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তা কিছুটা অনার করা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যাদের পছন্দ হবে পাখিটি কেনার জন্য আমার চ্যানেলে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মিঠু, এই যে মিঠু, ম্যাও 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 ম্যাও। মিঠু, মিঠু কথা বলো দেখি। মিঠু, আল্লাহ বলো, আল্লাহ বলো। মিঠু, ওয়াও ওয়াও ওয়াও।